हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल क्रिएटिव सौमिता। केमन आछो तोमरा सबाई? आशा करछि तोमरा सकले खूब भालो आछो। आमिओ खूब भालो आछि। आज आमि तोमादेर संगे शेयर करते चलेछि क्रस स्टिचेर तैरी एकटि सुंदर डिजाइन। चले शुरू करा जाक आजकेर भिडियोटि। देखो बंधुरा, प्रथमे आमि एखाने ब्लू कालारेर उल दिये 1 2 3 4 5 6 7 8 8টি घर तुले नेब। तार ठीक उपरेर लाइने आमरा डान दिक थेके 4টি घर छेड़े दिए एखाने आबारो आमरा 8টি घर तुले नेब। 1 2 3 4 5 6 7 8 8টি घर तुले नेब। तार ठीक उपरेर लाइने आमरा आबारो डान दिक थेके 3টি घर छेड़े दिए एखाने 6টি घर बनिए नेब। 1 2 3 4 5 6 6টি घर बनिए नेब। तार ठीक उपरेर लाइने आबारो आमरा डान दिक थेके 2টি घर छेड़े दिए एखाने 5টি घर बनिए नेब। तार ठीक उपरेर लाइने आबारो आमरा डान दिक थेके 2টি घर छेड़े दिए 3টি घर बनिए नेब। तार उपरेर लाइने आमरा डान दिक थेके 1টি घर छेड़े देब एबं बा दिक थेके 1টি घर बाड़िए दिए 3টি घर बनिए नेब। तार उपरेर लाइने आबारो आमरा 3টি घर बनिए नेब। तार उपरेर लाइने आमरा डान दिक थेके 1টি घर छेड़े दिए 2টি घर बनिए नेब। तार उपरेर लाइने आबारो आमरा 2টি घर बनिए नेब। तार उपरेर लाइने आमरा आबारो 2টি घर बनिए नेब। एबार आसछि तार ठीक उपरेर लाइने। तार ठीक उपरेर लाइने आमरा डान दिक थेके 1টি घर बाड़िए दिए एबं बा दिक थेके 1টি घर कमिए दिए प्रथमे 2টি घर बनाब। तार उपरेर लाइने आबारो 2টি घर बनिए नेब। तार उपरेर लाइने आमरा डान दिक थेके 1টি घर बाड़िए दिए एबं बा दिक थेके 1টি घर कमिए दिए 2টি घर बनाब। तार उपरेर लाइने आबारो आमरा डान दिक थेके 1টি घर बाड़िए देब एबं बा दिक थेके 1টি घर कमिए दिए 2টি घर बनिए नेब। तार उपरेर लाइने आमरा डान दिक थेके 2টি घर बाड़िए देब एबं बा दिक थेके 1টি घर कमिए निये 3টি घर बनिए नेब। तार नीचेर लाइने देखो बंधुरा, आमरा डान दिक थेके 2টো घर बाड़िए दिए एबं ए जे 3টি घर बनिएछिलाम प्रथम घरेर नीचे आबार 1টি घर बाड़िए बनिए निये मोट आमरा एखाने 3টি घर बनिए नेब। तार ठीक नीचेर लाइने आमरा बा दिक थेके 2টি घर छेड़े दिए एबं डान दिक थेके 1টি घर बाड़िए दिए 2টি घर बनाब। तार नीचेर लाइने आमरा बा दिक थेके 1টি घर छेड़े दिए प्रथमे 1টি घर बनाब। तार नीचेर लाइने आबारो 1টি घर बनाते हबे। तार नीचेर लाइने आबारो 1টি घर एबं तार नीचेर लाइने आबारो 1টি घर बनिए निये नीचे नीचे करे आमरा 4টে लाइन 4টি घर बनिए नेब। तार ठीक नीचेर लाइने आमरा बा दिकेर कोण बराबर एखाने 1টি घर बनिए नेब। तार ठीक नीचेर लाइने आबारो आमरा बा दिकेर कोण बराबर पाशापाशि करे 3টি घर बनिए नेब। तार ठीक उपरेर लाइने आबारो आमरा बा दिकेर कोण बराबर प्रथमे 1টি घर बनाब। तार उपरे आबारो 1টি घर बनिए नेब एबं तार उपरे आबारो 1টি घर बनिए नेब। एभाबे आमरा उपरे उपरे करे 1 2 3 3টি घर बनिए नेब। तार ठीक उपरेर लाइने आमरा डान दिक थेके कोण बराबर पाशापाशि 2টি घर बनिए नेब। तार नीचेर लाइने आमरा डान दिकेर कोण बराबर 1টি घर बनिए नेब एबं तार नीचेर लाइने आमरा बा दिकेर कोण बराबर आबारो 1টি घर बनिए निये एई डिजाइनटी कमप्लीट करे नेब। एबार आसछि एई डिजाइनेर क्षेत्रे। देखो बंधुरा, एखाने जे आमरा 1 2 3 4 এই যে 4টি ঘর বানিয়েছিলাম নিচে নিচে করে, তার ঠিক পাশে 1টি ঘর ছেড়ে দিয়ে এখানে গোলাপি কালারের উল দিয়ে প্রথমে 7টি ঘর বানিয়ে নেব। তার ঠিক নিচের লাইনে আমরা ডান দিক থেকে 1টি ঘর বাড়িয়ে দিয়ে 8টি ঘর বানিয়ে নেব। তার নিচের লাইনে আবারও আমরা ডান দিক থেকে 1টি ঘর বাড়িয়ে দিয়ে 9টি ঘর বানাবো। তার নিচের লাইনে আবারও আমরা 9টি ঘর বানিয়ে নেব। তার ঠিক নিচের লাইনে আমরা ডান দিক থেকে 1টি ঘর ছেড়ে দিয়ে এখানে 8টি ঘর বানাব। তার নিচের লাইনে আমরা এখানে ডান দিক থেকে 3টি ঘর ছেড়ে দিয়ে এখানে 5টি ঘর বানাব। তার নিচের লাইনে আবারও আমরা 5টি ঘর বানিয়ে নেব এবং তার নিচের লাইনে বাঁ দিক থেকে 1টি ঘর ছেড়ে দিয়ে 4টি ঘর বানাব। এবং তার নিচের লাইনে আমরা দুপাশ থেকে 2টি ঘর ছেড়ে দিয়ে 2টি ঘর বানিয়ে নিয়ে এই ডিজাইনটি কমপ্লিট করে নেব। এবার আসছি দেখো বন্ধুরা, এই ডিজাইনের ক্ষেত্রে এখানে যে আমরা 4টি ঘর বানিয়েছিলাম তার ঠিক উপরের লাইনে যে 2টি ঘর বানিয়েছিলাম তার উপরের লাইনে আমরা ডান দিকের কোণ বরাবর প্রথমে 2টি ঘর বানাব। তার উপরের লাইনে আবারও আমরা 2টি ঘর বানিয়ে নেব। এবার আসি এই ডিজাইনের ক্ষেত্রে। দেখো বন্ধুরা, এখানে যে আমরা 2টি ঘর বানিয়েছিলাম তার ঠিক উপরের লাইনে
আমরা ডান দিকের কোণ বরাবর প্রথমে তিনটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে আমরা বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে এবং ডান দিক থেকে দুটি ঘর কমিয়ে নিয়ে দুটি ঘর বানাব। তার উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে একটি ঘর বানাব, তার উপরের লাইনে আবারও একটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও একটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিকের কোণ বরাবর একটি ঘর বানাব, তার উপরের লাইনে আমরা ডান দিকের কোণ বরাবর তিনটি ঘর পাশাপাশি বানিয়ে নেব। তার ঠিক নিচের লাইনে আমরা ডান দিকের কোণ বরাবর প্রথমে একটি ঘর বানাব, তার নিচের লাইনে আবারও একটি ঘর এবং তার নিচের লাইনে আবারও একটি ঘর। এইভাবে আমরা তিনটি ঘর নিচে নিচে করে বানিয়ে নেব তিনটি লাইনে। তার ঠিক নিচের লাইনে আমরা বাঁ দিকের কোণ বরাবর দুটি ঘর বানিয়ে নেব, তার ঠিক উপরের লাইনে আমরা বাঁ দিকের কোণ বরাবর একটি ঘর বানাব এবং তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিকের কোণ বরাবর এখানে দু একটি ঘর বানিয়ে নিয়ে এই ডিজাইনটি কমপ্লিট করে নেব। এবার আমরা এখানে যে তিনটি ঘর বানিয়েছিলাম তার ঠিক নিচের লাইনে বাঁ দিক থেকে দুটি ঘর ছেড়ে দিয়ে এবং ডান দিক থেকে দুটি ঘর বাড়িয়ে দিয়ে আমরা তিনটি ঘর বানাব। তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে দুটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও আমরা ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে এবং বাঁ দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে দুটি ঘর বানাব, তার উপরের লাইনে আবারও আমরা বাঁ দিক থেকে একটি ঘর কমিয়ে নেব এবং ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে দুটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও আমরা দুটি ঘর বানাবো। এবার আসছি তার ঠিক উপরের লাইনে। তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে দুটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও আমরা দুটি ঘর বানাবো, তার উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে দেব এবং বাঁ দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে প্রথমে দুটি ঘর বানাবো, তার উপরের লাইনে আবারও দুটি ঘর এবং তার উপরের লাইনে আবারও দুটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে আমরা বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে প্রথমে তিনটি ঘর বানাবো, তার উপরের লাইনে আবারও তিনটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে এবং বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে তিনটি ঘর বানাবো। তার ঠিক উপরের লাইনে আমরা বাঁ দিক থেকে দুটি ঘর বাড়িয়ে দিয়ে এখানে পাঁচটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে এবং বাঁ দিক থেকে দুটি ঘর বাড়িয়ে দিয়ে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে এবং বাঁ দিক থেকে তিনটি ঘর বাড়িয়ে দিয়ে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি ঘর বানিয়ে নেব। তার ঠিক উপরের লাইনে দেখো বন্ধুরা, আমরা ডান দিক থেকে চারটি ঘর ছেড়ে দেব এবং বাঁ দিক থেকে চারটি ঘর বাড়িয়ে দিয়ে এখানেও আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি ঘর বানিয়ে নেব, নিয়ে এই ডিজাইনটি আমরা কমপ্লিট করে নেব। এবার আসছি দেখো এই ডিজাইনের ক্ষেত্রে, এখানে যে আমরা চারটি ঘর বানিয়েছিলাম এই যে তার ঠিক পাশে একটি ঘর ছেড়ে দিয়ে গোলাপি কালারের উল দিয়ে আমরা সাতটি ঘর বানাবো, তার উপরের লাইনে আবারও আমরা বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে আটটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও আমরা বাঁ দিক থেকে একটি ঘর বাড়িয়ে দিয়ে নটি ঘর বানাবো, তার উপরের লাইনে আবারও আমরা নটি ঘর বানিয়ে নেব এবং তার উপরের লাইনে আমরা বাঁ দিক থেকে একটি ঘর কমিয়ে দিয়ে এখানে আটটি ঘর বানাবো। তার ঠিক উপরের লাইনে আমরা বাঁ দিক থেকে তিনটি ঘর কমিয়ে দিয়ে এখানে পাঁচটি ঘর বানিয়ে নেব, তার উপরের লাইনে আবারও পাঁচটি ঘর বানাবো, তার ঠিক উপরের লাইনে আমরা ডান দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর বানাবো, তার উপরের লাইনে আমরা দুপাশ থেকে দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর বানিয়ে নিয়ে এই ডিজাইনটি আমরা কমপ্লিট করে নেব। এই ডিজাইনটি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যতদূর পারি বলে দেওয়ার চেষ্টা করব। এই ডিজাইনটি তোমরা বন্ধুরা সম্পূর্ণ আসনে ভরাট হিসাবে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে পরবর্তী ডিজাইনটি তোলার জন্য আমরা চারপাশে তিনটি তিনটি করে ঘর ছেড়ে দিয়ে পরবর্তী ডিজাইনটি শুরু করতে পারি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।